এগুলো বলি ইফতারের বক্স দেখ। गिफ्ट देखना चाहते हैं क्या क्या ওয়াও রিবন প্যাক করা ওরে ভাই হ্যাঁ দেখতেছি একটা জিনিস ভাই অস্থির প্যাকেজিং হ্যাঁ আমরা আনবক্সিং দেখি জিনিসটা তো ভাই অনেক সুন্দর একটা ভিডিও করে রাখা উচিত ভিতরে আইটেমগুলো যেন অস্থির হয় ওকে ঠিক আছে ভিতরে আইটেমগুলো নরমাল ইফতারি চলে আসে এটা আর কিছু করার নাই ভাই দেশীয় খাবার খেজুর দেখি ইফতারি এটাই দেখতে হবে কমন কিন্তু প্যাকেজিংটা অস্থির না